হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা নিজেদের নামে বাংলায় রিংটোন তৈরি করবেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন শিহাব, শাকিল, সাইফুল, সিয়াম আরও অনেক নাম দিয়ে রিংটোন বানিয়ে দিতে বলেন। তো যারা নিজেদের নামে রিংটোন বানাতে পারেন না, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটা যদি আপনি ফুল কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনিও শিখে যেতে পারবেন কিভাবে বাংলায় নিজেদের নামে রিংটোন তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রিংটোন তৈরি করার জন্য আপনাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে। ভালো হয় যদি ক্রোম ব্রাউজারটি ইউজ করেন। আমি এখন ক্রোম ব্রাউজারটি দিয়ে দেখাচ্ছি। তো ক্রোম ব্রাউজারটিতে চলে আসার পর এখান থেকে আপনারা গুগল এই লেখাটিকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর লিখবেন FDMR পার্টি, FDMR লেখার পর সার্চ করে দেবেন। তো সার্চ বারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আপনারা এই প্রথম নাম্বার এই অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেসটি চলে আসার পর এখান থেকে আপনারা নেম রিংটোন মেকার এই অপশনটাতে একবার ট্যাপ করে দেবেন। এই অপশনটাতে ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এইখান থেকে আপনারা এই ইংলিশটাকে এখান থেকে বাংলা করে দেবেন। বাংলা করে দেওয়ার পর এইখান থেকে যেই নামে রিংটোন তৈরি করতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। সো আমি এখন একটি নাম দিয়ে বানিয়ে দেখাচ্ছি, ফাহিম। ফাহিম দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনটাতে একবার ট্যাপ করে দেবেন। এই অপশনটাতে ট্যাপ করার পর দেখতে পারবেন কেউ আপনাকে ফোন করছে বা তোমার একটি ফোন আছে, যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখন দেব কেউ আপনাকে ফোন করছে, এই অপশনটিতে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে আপনারা কিন্তু এই যে ফাহিম, এইখানে এখন আপনি যদি এই রিংটোনটা তৈরি করেন তাহলে বলবে ফাহিম কেউ আপনাকে ফোন করছে। তো আমি দেব ফাহিম ভাই। তো আমি এখন ভাই অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এইখান থেকে আপনারা এই অপশনটাতে ট্যাপ করে দেবেন। এই অপশনটাতে ট্যাপ করে দেওয়ার পর এই অপশনটাতে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি রিংটোন সিলেক্ট করতে পারবেন। আপনার যদি আরো রিংটোন দরকার হয় তাহলে আপনি এই নিচে এই অপশনটাতে ট্যাপ করে দিলে আরো অনেক রিংটোন চলে আসবে। এই অপশনটাতে ট্যাপ করে প্লে করে দেখতে পারবেন। যে রিংটোনটা আপনার পছন্দ হবে সেই রিংটোনটার উপর এই প্লাস বারে একবার টিক মার্ক করে দিবেন। তো আমি এখন এটার উপর টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পর এইখান থেকে উপরে দেখতে পারবেন নেক্সট বাটন, এই নেক্সট অপশন একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে আপনারা এই ক্রিয়েটিভ এই অপশনটাতে একবার ট্যাপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার রিংটোনটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই রিংটোনটাকে প্লে করব। আমি প্লে করে দেখাচ্ছি। ফাহিম ভাই কেউ আপনাকে ফোন করছে। এখন আপনারা এইখান থেকে এই ডাউনলোড বারে ট্যাপ করে দিবেন। যদি কোনো অ্যাড চলে আসে তাহলে অ্যাডটিকে আপনারা এখান থেকে রিমুভ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই ফাহিম ভাই কেউ আপনাকে ফোন করছে রিংটোনটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন। তো কিভাবে ফোনে ইউজ করবেন সেটা নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আমি সেটা নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।